আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ঈদে যারা গরুর মাংসের কিমা বানাতে চান অথবা ইলেকট্রিক মেশিনের অনেক দাম হওয়ার কারণে একটি কিমা মেশিন কিনতে পারছেন না, তাদের জন্য এই ম্যানুয়াল মেশিনটি। এটি আপনারা অনেক স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এটার দুইটা সাইজ হয়ে থাকে, একটা হচ্ছে 8 নাম্বার যেটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, আরেকটা হচ্ছে 10 নাম্বার যেটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। এটির মাধ্যমে খুব সহজেই আপনি যে কোনো মাংসের কিমা বানাতে পারবেন এবং সেইগুলো ব্যবহার করতে পারবেন সুস্বাদু সব খাবার বানাতে। এবং এটি পুরোটাই মেটাল হওয়ার কারণে আপনি কিন্তু অনেক দিন যাবত এটি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তাই আর বেশি দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন সহজবুকিং.com এর ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট থেকে, অথবা যদি চান কল করেও তাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা কিনতে পারেন।